একটি পরাজিত রাতের গল্প, রচনায় শামীম খান যুবরাজ। সেদিন তোমাকে প্রাণ ভরে দেখব বলে সোহরাওয়ার্দীতে নেমে এসেছিল পূর্ণিমার চাঁদ। স্বাধীনতা স্তম্ভের আলোকছটা স্পর্শ করেছিল তেসরা শ্রাবণের মেঘ। ধবধবে মেঘের বিচ্ছুরণ আরো উজ্জ্বল করে রেখেছিল তোমার অবয়ব। আমি প্রাণ ভরে দেখি, তোমার চোখে আটকে যায় আমার চোখ। আমি গাঙচিলের ওড়াউড়ি দেখি, দেখি কপালের মাঝখানে অস্তমিত কালো সূর্যের শরীর। তোমার চুলের গন্ধে মাতালা রাতের বাতাস যেন ফুলহীন কাশের বাগানের উম্মাতাল ঢেউ। চোখ বুঝলেই আমার নাসিকাগ্রে অনায়াসেই ঢুকে যায় মাতাল সৌরভ। স্বাধীনতা স্তম্ভের ছিটকে পড়া আলোয় চামচিকার ওড়াউড়ি দেখতে দেখতে তুমি হাতে হাত রাখলে বুকে মাথা। আধো অন্ধকারে দাঁড়িয়ে বিশালাকার কদম গাছটি হাত নেড়ে আমাদের কাছে ডাকলে আমরা তার সান্নিধ্যে ছুটে গেলাম। গাছটি তার প্রশস্ত ছাউনিতে আড়াল করে দিল পৃথিবীর মুখ। লাল পিঁপড়ের কামড় উপেক্ষা করে তুমি ছুঁয়ে দিলে আমার অধর। কদম গাছটি আর চোখে তোমার কা দেখে বুঝে নিল তার সমস্ত চোখ। তারপর তোমার ক্রমাগত চুম্বন রাশিতে লজ্জায় লাল হলো শাহবাগ। আর তখনই ওত পেতে থাকা রামপামরগুলো ছুটে আসে খুবলে খেতে প্রেমিক যুগলের আলিঙ্গন মুহূর্ত। আকাশের বুকে মাথা কুটে কেঁদে ওঠে পরাজিত রাত।